হ্যালো বন্ধুরা, আরএসি সার্ভিসিং পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আমি আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ কাজের ভিডিও দিতে চলেছি যা আপনারা এর আগে কখনোই হয়তো বা করেন নাই। আমি যেভাবে কাজটা করব, তো বন্ধুরা আমাদের দেখেন এখানে গ্যাসকেটের স্কোপ ফাঁকা। তো আমরা এই গ্যাসকেটটা কিভাবে মিলিয়ে দিব, কিভাবে কাজ করে, সেই সম্বন্ধে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজেরাই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি টাইপ করে দেবেন এবং নিত্য নতুন কাজের ভিডিও আপনারা দেখতে থাকুন। তো আমাদের সর্বপ্রথম করণীয় বটম কভার বলা হয়ে থাকে এটাকে। বটম কভারটি স্ক্রু আছে দেখেন বন্ধুরা, এগুলা একটা ক্লিপ দিয়ে ঢাকা ছিল, তো আমরা ক্লিপটি উঠিয়েছি। তো আমাদের বটম সাইডটা খুলতে হবে বন্ধুরা। বটম সাইডটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা দেখেন, আমি বটম সাইডটি খুলে ফেলেছি। তো আমাদের এখন করণীয় যে টপ হিংসটা আছে, এই টপ হিংসটা খুলে আপার ডোরটা টপ হিংসটা খুলে আপার ডোরটি খুলে আলাদা করে নেব। দেখেন বন্ধুরা, আমি হিংসটা খুলে আপার ডোরটা খুলে নিয়েছি। এবার আমাদের করণীয় মিডল হিংসটা খুলতে হবে বন্ধুরা। তো আমি মিডল হিংস ও লয়ার ডোরটি খুলে ফেলেছি দেখুন। তো আমাদের এখন করণীয় যে লয়ার হিংসটা আছে একটু পরিমাণে বাঁকা করে দিব, আপার সাইডে একটু পরিমাণে বাঁকা করে দেব। করে দেওয়ার পরে আমরা ডোরটা সেটিং করে দেখব যে গ্যাপটা আছে কিনা। বন্ধুরা, আমি কাজের ভিডিওটা দিতে পারছি না একটাই কারণে, যেহেতু আমি আজকে সিঙ্গেল আছি, আমার সাথে কোনো টেকনিশিয়ান ভাইয়েরা নাই। তো বন্ধুরা, আমি কাজটা করে আপনাদেরকে আবার ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আমি যে নিয়মে কাজটি করলাম, আপনারা ওই নিয়মে কাজটি যদি করে থাকেন তাহলে অবশ্যই কাজের রেজাল্ট 100% ওকে হবে। তো বন্ধুরা, আমার ফ্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজটি টেস্টে দিয়েছি। তো টেস্টের রেজাল্ট খুব সুন্দর আসছে। আশা করি ফ্রিজের এ ধরনের আর কোনো সমস্যা হবে না, কারণ আমি দেখেছি অনেক টেকনিশিয়ান ভাইরা যদি গ্যাসকেট ফাঁকা থেকে থাকে তাহলে গরম পানি দিয়ে গ্যাসকেটটি নরম করে ঠিক জায়গা মতো বসিয়ে দেয়, ভিজিয়ে বা গরম পানির ভিতরে চুবিয়ে গ্যাসকেটটি নরম করে সেটিং করতে হয়। কিন্তু এটা এমনভাবে করলে হবে না, কারণ গ্যাসকেট যখন ঠান্ডা হয়ে যাবে তখন যে গ্যাপটা ছিল সেই গ্যাপে আবার রূপান্তরিত হবে। তো বন্ধুরা, আমরা যদি এভাবে একটু পরিশ্রম করে যদি আমরা কাজটি করি তাহলে অবশ্যই রেজাল্ট ভালো হবে এবং কাস্টমার কখনোই গ্যাসকেট প্রবলেম নিয়ে আপনাকে বিরক্ত করবে না। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।